হেই বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত করছি আমাদের আম্বাসা রেলওয়ে স্টেশনে। আজকে আমি ঘুরতে ঘুরতে আয়া পড়ছি। আয়া সেটাতেও আমি ফ্রুটি আর মিল্ক বিস্কুট ট্রাই করছি আমি আমার বন্ধুর লগে। তো ট্রাই করে সে দেখলাম যে কিতা কিতা গরম যে আম্বাসা স্টেশনে আয়া সেটা। তো ওই তো ফ্রুটি টুটি খাওয়া ঘোরাঘুরি কইরা মানে আড্ডা আর কি বন্ধুদের সাথে। ওই তো প্ল্যাটফর্ম নম্বর 1-এর যে লাইটটি কীভাবে সুন্দর করে লাগা রাখছে, মানে এদিকে সুন্দর করে লাগা রাখছে, এদিকে মানে লাইটটির রিফ্লেকটেশনটি কি দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে আয়া সেটা। ওইটাই যে ঘোরাঘুরি করলাম, ঘুরতে ঘুরতে ট্রেনও আয়া পড়ছে। তারপরে ট্রেনের সাথে ট্রেন দেখলাম। এই তো এইটাই মানে মজা করলাম যে আজকে বিকালবেলা তো কী করুম, ভাবছি যে স্টেশনে যাই, স্টেশনে গিয়ে কোথাও আড্ডা মারি। তো ওই তো উপরের থেকে ওভারব্রিজটা দেখতে কীরকম লাগতেছে, অনেকটা সুন্দর লাগতেছে লাইটটির লেগে সেরা। আর ওভারব্রিজটা অনেকটা সুন্দর। তো এইটাই আর কি। তারপরে লাইমা টাইমা গেলাম, গিয়ে সেরা আরও ভালো করে দেখলাম যে জিনিসটি কীরকম দেখতে লাগে। তো এইটাই ঠান্ডা ঠান্ডা বাতাস আছে, গরমের মধ্যে একটা আলাদাই মজা। তো এই জিনিসটি উপভোগ করলাম, আমাদের অনেকটা ভালো লাগছে বিকাল টাইমে এরকম গ্যাসের আড্ডা উড্ডা মারার একটা অনেকটা আলাদা একটা মজাই আছে। তো এটা আর কি, কেডা কেডা আমবাসা স্টেশনে আয়েসেরা হিমত্র আড্ডা মারে আমবাসার থেকে দেখতেছ, প্লিজ কমেন্ট করে জানাইও। এটাই যদি ভিডিওটা একটু ভালো লাগে তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে দাও। এটাই কম আর কি, আর কিছু না। দেখো আর একটা নতুন ভিডিওতে।